আসসালামু আলাইকুম। ATN বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি নাবিলা রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। সুনামগঞ্জে চলছে ভয়াবহ মানবিক বিপর্যয়। খাবার আর বিশুদ্ধ পানির অভাব, বেড়েছে নিত্যপণ্যের দাম। বন্যার পানিতে ভাসছে সিলেট। হবিগঞ্জ, ফেনী, গাইবান্ধা ও বগুড়া সহ আরও কয়েক জেলা নতুন করে প্লাবিত। কাল বন্যা পরিস্থিতি দেখতে যাবেন প্রধানমন্ত্রী। দুর্যোগ মোকাবেলায় প্রশাসনকে প্রস্তুত থাকার নির্দেশ। আজ থেকে রাত ৮টায় সারা দেশে বন্ধ হবে দোকানপাট। ঈদের পর বাস্তবায়নের দাবি ব্যবসায়ীদের। এবং পদ্মা সেতু আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে মনে করে সৌদি আরব। শুনছিলেন সংবাদ শিরোনাম। বানের পানিতে ভাসতে থাকা সুনামগঞ্জে চলছে মানবিক বিপর্যয়। খাবার আর বিশুদ্ধ পানির অভাবে নিদারুণ কষ্টে কয়েক লাখ মানুষ। বাড়িঘরে এখনো কয়েক ফুট পানি, বিদ্যুৎ নেই, দোকানে মিলছে না মোমবাতি, রান্নার জন্য নেই গ্যাস সিলিন্ডার। যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় চাল ও তেল সহ প্রতিটি জিনিসের সংকটের পাশাপাশি কয়েক গুণ বেড়েছে নিত্যপণ্যের দাম। সুনামগঞ্জ থেকে পঙ্কজ দের রিপোর্ট, জানাচ্ছেন মইনুল আহসান। 4 দিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন, বিপর্যস্ত বন্যা কবলিত সুনামগঞ্জ। বিশুদ্ধ পানির সন্ধানে হন্যে হয়ে কলসি হাতে ছুটছেন দুর্গত মানুষ। রয়েছে তীব্র খাদ্য সংকটও। এ অবস্থায় বিশুদ্ধ পানি ও দিনে অন্তত একবেলা খাবার নিশ্চিতের দাবি জানিয়েছেন বানভাসী মানুষেরা। খাওয়ার পানির সংকট, রান্নার পানির সংকট, কোনো পানি নাই। খাইতে খাইতে সব পানির তোলে, খেতা বালি যা আছে করে টাকা পয়সা যা আছে সব পানির তোলে। জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ জানিয়েছে, খাবার পানি সরবরাহে একটি বিশুদ্ধকরণ যন্ত্র দিয়ে সোমবার থেকেই পানি সরবরাহ করা হচ্ছে। সেই সাথে বিতরণ করা হচ্ছে বিশুদ্ধকরণ ট্যাবলেটও। কিন্তু এ সেবা একেবারেই অপ্রতুল। সুনামগঞ্জের জেলা প্রশাসক জানিয়েছেন, বানভাসীদের মাঝে খাবার বিতরণে বেসামরিক প্রশাসনের পাশাপাশি কাজ করছে সেনাবাহিনীও। তিনি জানান, কাউকেই অভুক্ত থাকতে হবে না। এখনো আমাদের সহায়তার বাইরে আছে, সকলকেই সরকারি সহায়তা দেওয়া হবে। আমাদের সহায়তার জন্য হবিগঞ্জ জেলা থেকে ৫,০০০ প্যাকেট শুকনো খাবার সুনামগঞ্জের পথে আছে। মৌলভীবাজার জেলা থেকে আরও ৫,০০০ প্যাকেট শুকনো খাবার সুনামগঞ্জের পথে আছে। এবং আমাদের সিলেট থেকে আরও শুকনো খাবার কিনে আনার জন্য আমরা একটি লঞ্চ পাঠিয়েছি। উজান থেকে আসা পাহাড়ি ঢল আর অতিবৃষ্টিতে গেল বৃহস্পতিবার থেকেই সুনামগঞ্জ জেলায় দেখা দিয়েছে স্মরণকালের ভয়াবহ বন্যা। পানিতে ডুবেছে জেলার ৯০% বেশি এলাকা। ব্যুরো রিপোর্ট, ATN বাংলা। পর্যাপ্ত আশ্রয় কেন্দ্রের অভাবে এখনো বন্যার পানিতে ভাসছে সিলেটের লাখো মানুষ। পরিবার নিয়ে কেউ আশ্রয় নিয়েছেন ঘরের চালে, কেউ নৌকায় বা ভেলায়। নৌযান সংকটে খাবারও পৌঁছানো যাচ্ছে না দুর্গত এসব জনপদে। এদিকে প্রতি ঘন্টায় বাড়ছে পানি, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। মনির হোসেন তপুর রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মাহবুব আলম। উপরের আকাশ থেকে দেখলেই কেবল আঁচ করা যায় বন্যা এবার কতটা ভয়াবহ হয়েছে সিলেট অঞ্চলে। হেলিকপ্টার নামার এক টুকরো শুকনো জায়গাও নেই সুনামগঞ্জে। থই থই পানি মসজিদ, কবরস্থানেও। কেউ মারা গেলে তার দাফনের জায়গাও মিলছে না এখানে। বিভীষিকাময় এমন পরিস্থিতি এর আগে কখনোই দেখেননি সিলেটের মানুষজন। ডুবাইয়া অনেক কিছু টানাটুনির মাঝে অনেক কিছু রাখতেই পারে নাই, বন্যায় লইয়া গেছে গা। শ্বশুর বাড়ি বাচ্চা কাচ্চা লইয়া আইছি, আর কিচ্ছুর খবর এখনো পর্যন্ত বাড়ি গিয়া দেখতাম পারছি না। খেতা বালির মানুষের চেয়ার বিছনা সব যাবতীয় সব মানে নষ্ট হয়ে গেছে গিয়া। সুরমা ও কুশিয়ারা নদীর পানি অস্বাভাবিক বেড়ে যাওয়ায় 5 দিন ধরে পানিবন্দী সিলেট ও সুনামগঞ্জের কয়েক লাখ মানুষ। বাড়িঘর থেকে নিজের জামা কাপড় নিয়েও বের হতে পারেননি অনেকে। ভেসে গেছে সয় সম্বল। নিঃস্ব এই মানুষদের অনেকেই আশ্রয় কেন্দ্রে এসে হাহাকার করছেন। এখানে যারা বাসিন্দা রয়েছেন তারা আমাদেরকে যেটি জানিয়েছেন, তারা চরম সংকটের মধ্যে রয়েছে খাবার ও বিশুদ্ধ পানির। তাই সরকার উচ্চ মহলের কাছে তারা আকুল আবেদন জানিয়েছেন যেন তাদের কাছে দ্রুত আরো খাবার ও বিশুদ্ধ পানি পৌঁছে দেওয়া হয়।
খোলা রাস্তা বাঁধে গেল কদিন, খেয়ে না খেয়ে কাটিয়ে অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। শিশু ও বয়স্করা আক্রান্ত হয়েছেন ঠান্ডাজনিত নানা রোগে। নিস্তালা যে পরিমাণে হয়েছে, নিস্তালা পানিও উঠছে এবং মানুষ অসহায় হিসাবে গাছের উপরে আসলো। গরুটা মারা গেছে, আমি আইতে পারছি না, জায়গা পাইছি না, ইয়ারি গরুটা আমার মারা গেছে কি আর আমি পাইছি না। সিলেট সুনামগঞ্জের বন্যা দুর্গত এলাকা থেকে উদ্ধার হওয়া 1.5 লাখ মানুষকে এ পর্যন্ত নিরাপদ আশ্রয়ে নেওয়া গেছে। এখনো পানিবন্দী আছেন প্রায় 15 লাখ মানুষ। শুকনো বা রান্না করা খাবার খুব দরকার তাদের। আশ্রয় কেন্দ্রে আসা বেশিরভাগ মানুষেরই বাড়িঘর ভেঙে কিংবা ভেসে গেছে বন্যায়। দুর্যোগ শেষ হলেও ঘরে ফেরা এখন অনিশ্চিত তাদের কাছে। মনির হোসেন তপু, ATN বাংলা, সিলেট। তপু, এখন বন্যা পরিস্থিতি কেমন দেখছেন আর দুর্গতরা কি বলছেন? ধন্যবাদ নাবিলা, আপনাকে জানিয়ে রাখি এখন আমি আছি সিলেট যে শহর, সেই শহরে। গেল দুদিন এই সিলেট নগরীর প্রায় 60% পানির মধ্যে ছিল। তবে আসার খবর হলো এরই মধ্যে সকাল থেকে আমরা দেখেছি যে এই শহরের বিভিন্ন সড়কের পানি কমতে শুরু করেছে, সড়কগুলো জেগে উঠেছে বিভিন্ন জায়গায়। তবে এই এখনও আমরা যেটা ধারণা করছি যে এখানে এখনও 30% শহরের বিভিন্ন জায়গায় এখনও পানি রয়েছে। এক্ষেত্রে এই সিলেটবাসী চরম ভোগান্তির মধ্যে এখনও দিন কাটাচ্ছেন। আর আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে যেসব এলাকায় এখন পানি নেমে যাচ্ছে বা যেসব দোকানপাট বা ঘরবাড়িতে পানি উঠে গিয়েছিল, সেসব ঘরবাড়ি দোকানপাটের মানুষজন এখনও চরম বিপাকের মধ্যে রয়েছেন। যে পানিগুলো নেমে গিয়েছে তাদের জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি তারা শিকার হয়েছেন এবং তারা যেটা বলছেন যে তাদের জন্য যেন সরকার এবং সরকারের উচ্চ পর্যায়ে যারা রয়েছেন তারা যেন তাদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করে, যাতে তারা পুনরায় তাদের জীবনযাপনে স্বাভাবিক হয়। আর আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে সকাল থেকে আমি সিলেটের বিভিন্ন দুর্গম এলাকা যেমন গোয়াইনঘাট সহ বিভিন্ন এলাকা আমি ঘুরে দেখেছি। সেখানে যে মানুষের যে দুর্ভোগ সেটি ভাষায় প্রকাশের মতো নয়। অসংখ্য মানুষ এখনও বন্দী হয়ে রয়েছেন এবং তারা যেটা বলছেন যে এসব এলাকায় পর্যাপ্ত আশ্রয়কেন্দ্র না থাকার কারণে তারা সময় মতো আশ্রয়কেন্দ্র যেতে পারছেন না এবং আশ্রয়কেন্দ্র পর্যাপ্ত জায়গা না থাকার কারণে তারা যেটা বলছেন যে তাদের গবাদি পশু সহ তাদের জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেসব মানুষজন তাদের পুনর্বাসনের জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছে। নাবিলা, ধন্যবাদ তপু আপনাকে। দর্শক, সিলেট থেকে কথা বলছিলেন আমাদের সহকর্মী মনির হোসেন তপু। বন্যার পানিতে নতুন করে প্লাবিত হয়েছে নেত্রকোনা, হবিগঞ্জ, ফেনী, মৌলভীবাজার, গাইবান্ধা ও বগুড়া সহ আরও কয়েকটি জেলা। চারদিকে পানি ও খাদ্য সংকটে দিশেহারা বানভাসী লাখো মানুষ। একই সাথে বিভিন্ন স্থানে শুরু হয়েছে নদী ভাঙন। বন্যার কারণে গাইবান্ধা ও কুড়িগ্রাম সহ বিভিন্ন জেলায় বন্ধ করে দেওয়া হয়েছে 2 শতাধিক বিদ্যালয়। প্রতিনিধিদের তথ্যচিত্রের ভিত্তিতে বিপ্লব রায়ের রিপোর্ট। নেত্রকোনা, হবিগঞ্জ, মৌলভীবাজার ও গাইবান্ধা সহ বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। রাস্তাঘাট চেনার উপায় নেই। পানির স্রোতে ভেসে গেছে কারো ধান চালের গোলা, বসতঘর, কারো ভিটেমাটি। তাই ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন বহু মানুষ। তবে তাদের থাকার জায়গা হলেও রয়েছে খাদ্য সংকট ও পয় নিষ্কাশনের অসুবিধা। গবাদি পশু নিয়ে ঘুরতে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়। নদ নদীর পানি বাড়তে থাকায় ঝুঁকির মধ্যে পড়েছে হবিগঞ্জ শহর। খোয়াই নদীর ভাঙন দেখা দেয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 15,000 হেক্টর জমির ধান। কুড়িগ্রামে অন্তত 1.5 লাখ মানুষ পানিবন্দী। গবাদি পশুর খাদ্য না থাকায় চরম বিপাকে পড়েছেন চরাঞ্চলের এসব মানুষ। তবে দুর্গতদের ত্রাণ সহায়তা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে জেলা প্রশাসন। জেলা এবং উপজেলায় কন্ট্রোল রুম খুলেছি, যারা আশ্রয় নিতে চাচ্ছে তারা যেন আশ্রয় নিতে পারে, এই জন্য আমাদের উদ্ধার তৎপরতা অব্যাহত আছে। এদিকে ডুবে গেছে গাইবান্ধা সদর, সাঘাটা, ফুলছড়ি ও সুন্দরগঞ্জের অনেক এলাকা। ভেসে গেছে অন্তত 1000 হেক্টর জমির ফসল। জামালপুরে কমপক্ষে 50,000 মানুষ পানিবন্দী। বন্ধ করে দেয়া হয়েছে সেখানের 1/2 শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান। নদী ভাঙনের কারণে ঘরবাড়ি সরিয়ে নিচ্ছেন ভুক্তভোগীরা। এদিকে বগুড়ায় যমুনার পানি সারিয়াকান্দি পয়েন্টে বিপদসীমার 51 সেন্টিমিটার উপর দিয়ে বইছে।
এতে বুক সমান পানিতে ডুবেছে বেশ কয়েকটি গ্রাম। সিরাজগঞ্জের ৩২টি ইউনিয়নের কয়েক হাজার মানুষ দুর্বিষহ জীবন কাটাচ্ছেন। অন্যদিকে শেরপুরের ঝিনাইগাতি ও নালিতাবাড়ি এলাকার পানি কিছুটা কমলেও ডুবতে বসেছে ভাটি এলাকার অন্তত ২০টি গ্রাম। বিপ্লব রায়, এটিএন বাংলা। দর্শক, সিলেট থেকে সেখানকার সার্বিক বন্যা পরিস্থিতি জানাচ্ছেন আমাদের জেলা প্রতিনিধি শাহ মুজিবুর রহমান যখন। গত দুদিন থেকে সামান্য পরিমাণ পানি কমেছে। এছাড়া সিলেটের অন্যান্য উপজেলায় ফেঞ্চুগন উপজেলায় গত দুদিন থেকে পানি বৃদ্ধি পেয়েছে। ফেঞ্চুগন উপজেলা সদরে পানি উঠেছে, পুরো বাজার পানিতে সয়লাভ হয়ে গেছে। আর সিলেটের অভিজাত এলাকা, উপশহর, তালতলা, সুবানীঘাট এবং এইসব এলাকায় এখন পর্যন্ত একতলা বাড়িতে পানি উঠেছে, দোকানপাট বন্ধ রয়েছে। মানুষের মধ্যে একটা বিপর্যয় নেমে এসেছে। এই ধরনের বন্যা আসবে সিলেটের মানুষ কখনো এই প্রস্তুতি ছিল না। হঠাৎ করে বন্যা এসে মানুষের যে দুর্বিষহ জীবনযাপন করছে তা হয়তো চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। বিভিন্ন স্থানে খাদ্যের দাম বেড়ে গেছে এবং বিভিন্ন স্থানে খাদ্যের দাম ছাড়াও যানবাহনে যে সমস্ত মানুষ চলাচল করছে সেটারও দাম বৃদ্ধি করা হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলিতে যেগুলো মানুষ রয়েছে সেখানে পর্যাপ্ত পরিমাণ খাদ্য সামগ্রী দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। এছাড়া সিলেটের গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ সহ অন্যান্য এলাকায় পানি কিছুটা কমলেও এখন পর্যন্ত মানুষ সমস্ত এলাকার ইউনিয়নগুলোর সাথে উপজেলা সদরের যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। তো এই ছিল আমার কাছে সিলেটের সবশেষ। ধন্যবাদ যখন আপনাকে। দর্শক, কুড়িগ্রাম থেকে জেলার সার্বিক বন্যা পরিস্থিতি জানাচ্ছেন আমাদের স্থানীয় প্রতিনিধি ইউসুফ আলমগীর। আমি এই মুহূর্তে আছি কুড়িগ্রামের ধরলা ব্রিজের পূর্ব পাড়ে। এখানে এই ধরলা নদীর যে বন্যা আক্রান্ত হয়েছে মানুষজন এবং সেই সব মানুষজন এখানে গত কয়েকদিন ধরে তারা বেশ কয়েকটি পরিবার এই যে কুড়িগ্রাম সোনাহাট মহাসড়ক আছে সেই মহাসড়কের পাশে তারা আশ্রয় নিয়েছে। আপনারা একটু আমাকে একটু বলেন তো যে কয়দিন থেকে আপনারা এই অবস্থায় আছেন? আজকে প্রায় 10-12 দিন থেকে। তাই এখানে প্রায় 15-20 ঘর এখানের মধ্যে আছে, পানির মধ্যে বন্দি। এর মধ্যে আমাদের খুবই কষ্টকর হয়েছে এই কারণে টয়লেট নেই, তার মধ্যে টিউবওয়েল নেই। আমাদের পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, বউজি নিয়ে আমাদের খুবই কষ্ট। তো এখন আপনারা যদি আমাদের একটু সহযোগিতা করতেন তাহলে খুব খুশি হইতাম। ধন্যবাদ। যে এই যে তারা খোলা আকাশের নিচে যে রান্না বান্না করছে এবং এখানকার যে পরিবারের মানুষজন তারা রান্নার চেষ্টা করছেন এই খোলা আকাশের নিচে, এবং এখনো কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সেই বৃষ্টির মধ্যেও তারা কিন্তু এখানে আছেন। এই ধরলা সেতুর পূর্ব পারে এই পরিবারগুলো যে তারা বলছেন যে গত কয়েকদিন ধরে তারা এই রকম মানবেতর জীবনযাপন করছে বন্যায়। আর সহসায় বন্যার পানি নেমে না গেলে তাদের এই দুর্ভোগ হয়তো আরো দীর্ঘায়িত হবে। ধন্যবাদ ইউসুফ আলমগীর আপনাকে। সুনামগঞ্জ সিলেটের বন্যা পরিস্থিতি মোকাবেলায় সেনা, নৌ ও বিমান বাহিনী একসাথে কাজ করছে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত বিমান বাহিনী প্রধান এয়ার ভাইস মার্শাল শফিকুল আলম। সকালে তেজগাঁও পুরাতন বিমানবন্দরে আবুল বাসার ঘাটের MI-17 হ্যাঙ্গারে সাংবাদিকদের সাথে আলাপকালে এ কথা জানান তিনি। বন্যা পরিস্থিতির আরও অবনতি হলে বিমান বাহিনী তাদের বিমান, হেলিকপ্টার এবং পরিবহন বিমান দিয়ে উদ্ধার কাজ পরিচালনা করবে বলেও জানান ভারপ্রাপ্ত বিমান বাহিনী প্রধান। প্যারাশুটের সাহায্যে খাবার ও ত্রাণ বিতরণের পাশাপাশি মেডিকেল টিম সহ ত্রাণ সামগ্রী নিয়ে বন্যা কবলিত এলাকায় যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ সরকারের যে নির্দেশনা আছে এবং সেই সাথে বাংলাদেশের সকল অর্গান, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনীর সাথে বাংলাদেশ বিমান বাহিনী আমরা একত্র হয়ে একসাথে কাজ করছি। বিমান বাহিনী থেকে একটি মেডিকেল টিম বানিয়েছি, এর মেডিসিন সবকিছু নিয়ে আমরা বন্যা উপদ্রুত এলাকাতে যাব, যেখানে যেরকম সম্ভব হয় সেটা আমরা দিব। যে সুনামগঞ্জ এরিয়াতে কিছু রিমোট এরিয়া আছে যেখানে নাকি আসলে পৌঁছানো সম্ভব হচ্ছে না, সেখানেও আমরা প্রস্তুত আছি। সার্বিকভাবে দেশের বন্যা পরিস্থিতির সামান্য উন্নতি হয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী আরিফুজ্জামান ভূঁইয়া জানান, সিলেট ও সুনামগঞ্জে পানি কমতে শুরু করেছে। তবে আগামী 24 ঘণ্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল এবং ভারতের আসাম, মেঘালয় ও হিমালয় পাদদেশীয় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে ব্রহ্মপুত্র, যমুনা, পদ্মা, সুরমা, কুশিয়ারা, তিস্তা, ধরলা, দুধকুমার সহ দেশের প্রধান নদ নদীগুলোর পানি আরও বাড়তে পারে। এ সময় সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, লালমনিরহাট, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ এবং জামালপুরে বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে। এছাড়াও টাঙ্গাইল, মুন্সিগঞ্জ ও শরীয়তপুরের নিম্নাঞ্চল এতে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। উত্তর পূর্বাঞ্চলের উজানে মেঘালয় অংশের বৃষ্টিপাতের তীব্রতাটা কমে গিয়েছে। বৃষ্টিপাত হচ্ছে, তবে বৃষ্টিপাতের তীব্রতা কমে গিয়েছে।
গত 24 ঘন্টায় চেরাপুঞ্জিতে 122 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং যেহেতু উজানে বৃষ্টিপাতের তীব্রতা নেই, তো আমরা আশা করছি যে পানি আর নতুন করে বাড়ার সম্ভাবনা নাই। এই কমার যে প্রবণতাটা এটা অব্যাহত থাকবে। কমলেও বিভিন্ন পয়েন্টে পানি এখনো বিপদসীমার উপরই অবস্থান করছে। দেশের বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে আগামীকাল 3 জেলায় যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হেলিকপ্টারে সিলেট, সুনামগঞ্জ এবং নেত্রকোনার সার্বিক বন্যা পরিস্থিতি দেখবেন তিনি। সকাল 8টায় তিনি রওনা হবেন। এদিকে বন্যা ও পরবর্তী অবস্থা মোকাবেলায় করণীয় ঠিক করতে সকালে তার কার্যালয়ে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কাউন্সিলের সভায় অংশ নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগামী বুধবার সকালে বন্যা ও পদ্মা সেতু সহ সার্বিক বিষয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সংবাদ সম্মেলন করবেন তিনি। দক্ষতার সাথে বন্যা মোকাবেলায় প্রশাসনের সবাইকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ত্রী পরিষদ বৈঠক শেষে সচিবালয় মন্ত্রী পরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম কথা জানান। এছাড়া দেশের বয়স্ক জনগোষ্ঠীকে সামাজিক নিরাপত্তা বলয়ে আনার লক্ষ্যে সার্বজনীন পেনশন ব্যবস্থাপনা আইনের খসড়ার অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। শফিকুল ইসলাম শামীমের রিপোর্ট। সিলেটের বন্যা পরিস্থিতির উন্নতি, উদ্ধার কাজ ও ত্রাণ তৎপরতায় সন্তুষ্ট না হয়ে প্রশাসন সহ সংশ্লিষ্টদের বন্যার জন্য প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী মঙ্গলবার সিলেট যাচ্ছেন জানিয়ে মন্ত্রিপরিষদ সচিব বলেন, সেখানে সবার ছুটি বাতিল করা হয়েছে। এছাড়া উপজেলা পর্যায়ে সবাইকে কর্মপরিকল্পনা করার জন্য বলা হয়েছে। বন্যা দুর্গত এলাকায় ভাসমান বীজতলা করার পরিকল্পনাও নেওয়া হয়েছে বলে জানান তিনি। নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে যে আপনারা কেউ যেন আমরা খুব সন্তুষ্ট না থাকি, কারণ এত আর্লি পানি এসে গেছে, চলে গেছে দেখে মনে করার কারণ নাই যে আর আসবে না। সুতরাং এভরিবডি মাস্ট বি অন টোজ, কারণ এরপরে দেয়ার ইজ এভরি পসিবিলিটি যে হয়তো, কারণ ওয়েদার যা আমরা প্রেডিকশন দেখতেছি তাতে একেবারে অসম্ভব কিছু না যে এরপরে আবার এরকম হতে পারে। সবাইকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, কোনো সবার ছুটি বাতিল করে দেওয়া হয়েছে ওই এলাকাতে, এবং কোঅর্ডিনেটর রয়েছে প্রত্যেকটা উপজেলা লেভেলে সবাই একসাথে বসে বসে ওয়ার্ক প্ল্যান এবং রিলিফ প্ল্যান ঠিক করে তার সব টিমগুলো যেন কাজ করে ঠিকভাবে। দেশের বয়স্ক জনগোষ্ঠীকে পেনশন এবং সামাজিক নিরাপত্তা বলয়ে আনার লক্ষ্যে সর্বজনীন পেনশন ব্যবস্থাপনা আইন 2022-এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। নাগরিকরা 18 বছর থেকে 60 বছর বয়স পর্যন্ত প্রিমিয়াম জমা দিলে পেনশন সুবিধা পাবেন। পেনশনারগণ আজীবন অর্থাৎ মৃত্যুর পূর্ব পর্যন্ত এই পেনশন পাবে। 18 থেকে 60 বছর পর্যন্ত যারা দিবেন তারা মৃত্যুর পূর্ব পর্যন্ত পাবে। যারা পেনশন নিচ্ছে কেউ এই ধর 62 বছরে মারা গেল, তখন তার ওয়ারিশ যারা থাকবেন নমিনে, তারা ওনার আরো 75 বছর হইতে যে কতদিন সময়, ওই কতদিন পর্যন্ত এই বেনিফিট তার ইসেরা পেয়ে যাবেন। এছাড়া রাষ্ট্রের নিরাপত্তা হুমকি, স্বাধীনতা বিরোধী ও মানহানিকর সংবাদ প্রচার করলে অর্থদণ্ডের বিধান রেখে প্রেস কাউন্সিল অ্যাক্ট 2022-এর খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। শফিকুল ইসলাম শামীম, ATN বাংলা, ঢাকা। বিএনপি বন্যার্তদের পাশে না দাঁড়িয়ে ব্রিফিং নিয়ে ব্যস্ত বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেন, অতীতে দুর্যোগের সময় বিএনপি সঠিক পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। বর্তমান সরকার বন্যার্তদের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলেও জানান তিনি। হাসান মাহমুদ আরও বলেন, বিএনপি নেতারা করোনার সময়ও মানুষের পাশে দাঁড়াননি, এখনও বন্যার্তদের পাশে নেই। প্রেস ক্লাবে বসে বিএনপির নেতারা নানা ধরনের কথা বলছে। রাজনীতিটা তো মানুষের কল্যাণের জন্য, দেশ সেবার জন্য, সমাজ সেবার জন্য, মানব সেবার জন্য। সেটি না করে তারা এখানে বসে বসে বাগাম্বর করছে, অথচ বন্যার্তদের পাশে তারা দাঁড়ায়নি। দাঁড়ানোর কোনো নির্দেশনাও তাদের নাই, আজ পর্যন্ত নাই তাদের। বন্যা দুর্গত মানুষ খাবার সহ সরকারি সহায়তার অভাবে হাহাকার করছেন বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জাতীয় প্রেসক্লাবের সামনে প্রতীকী অবস্থান কর্মসূচিতে তিনি এই অভিযোগ করেন। তার ভাষায়, সরকারের অপরিকল্পিত বাঁধ আর সড়ক নির্মাণের কারণেই বন্যা ভয়াবহ রূপ নিয়েছে। বিপন্ন মানুষ কষ্টে আছে মন্তব্য করে তিনি বলেন, সরকার পদ্মা সেতু উদ্বোধনের নামে উৎসবের আয়োজনে ব্যস্ত। এ সময় সরকারের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতি আর অনিয়মের অভিযোগ করে রুহুল কবির রিজভী বলেন, একদিন জনগণ সব অন্যায়ের কড়া জবাব দেবে। চালের জন্য, খাবারের জন্য হাহাকার করছে সিলেটের হাওরবাসী।
নেত্রকোনার হাওরবাসী, সুনামগঞ্জের হাওরবাসী। নিরবচ্ছিন্ন বিদ্যুতের কথা বলে আজকে কেন আবার 8টার পর থেকে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য আপনি নির্দেশ দিচ্ছেন? রেন্টাল, কুইক রেন্টালের জনগণের ভর্তুকির টাকা, ওই টাকা গেল কোথায়? জ্বালানি সাশ্রয়ে রাত 8টার পর সারা দেশে দোকানপাট ও বিপণী বিতান বন্ধের সরকারি সিদ্ধান্তকে স্বাগত জানালেও ঈদের পর তা বাস্তবায়নের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। তা না হলে করোনার পর সচল হওয়া ব্যবসা বাণিজ্য আবারও পিছিয়ে পড়বে বলে মনে করেন তারা। কষ্ট হলেও জ্বালানি সাশ্রয়ে এই সিদ্ধান্ত মানতে ব্যবসায়ীদের পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা। শরফুল আলমের রিপোর্ট। করোনার পর ব্যবসা বাণিজ্য আবারও ঘুরে দাঁড়াচ্ছে, সচল হচ্ছে দেশের অর্থনীতি। করোনা সংক্রমণ কম থাকায় রোজার ঈদে ব্যবসা প্রতিষ্ঠানের মুনাফাও বেড়েছে। এরই ধারাবাহিকতায় এবার তারা কোরবানির ঈদকে কেন্দ্র করে প্রস্তুতি নিচ্ছেন। ঈদের বাকি 3 সপ্তাহেরও কম সময়, তাই রাত 8টার দোকানপাট বন্ধের নতুন সিদ্ধান্ত এখনই বাস্তবায়ন চান না ক্রেতা বিক্রেতারা। এখন যেহেতু ঈদের সিজন, এখন এত তাড়াতাড়ি বন্ধ না হয় ভালো। এখন তো মার্কেটের অবস্থা খুব খারাপ, আমাদের কাস্টমার নেই। আমাদের আরো সেল ভালো হবে। কিভাবে ভালো হবে? কাস্টমার দ্রুত আসবে। কোরবানির ঈদের আগে অতিরিক্ত 2 ঘন্টা দোকান ও বিপণী বিতান খোলা রাখতে চান ব্যবসায়ীরা। আমাদের কাস্টমারটা থাকেই, কিন্তু সন্ধ্যার পরে দেখবেন যে প্রচুর কাস্টমারের আনাগোনা থাকে, কিন্তু এটা কিন্তু যদি 8টা পর্যন্ত করে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের জন্য সমস্যা হবে। তো আমরা অনুরোধ করব যে এটাকে যেন একটু ঘুরিয়ে, যদি আমরা ঈদের পরে যদি আমাদের এই নিয়মটা বাস্তবায়ন হয়, এটাতে আমরা খুশি। সাময়িক সমস্যা হলেও এই সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন অনেকেই। চারদিকে ইউক্রেন যুদ্ধের পর যে বিশ্ব সংকট সৃষ্টি হয়েছে, তার কারণে জ্বালানি তেলের দাম বাড়ছে এবং কবে যে এই যুদ্ধ শেষ হবে আমরা জানি না। সুতরাং জ্বালানি তেলের দামও যে কবে কমবে আমরা জানি না। এর জন্য বিপুল অঙ্কের ভর্তুকি দিচ্ছে হচ্ছে সরকারকে। সুতরাং সরকার খুব স্বাভাবিক নিয়মেই এই সাশ্রয়ী কর্মসূচি হাতে নিয়েছে। আমি মনে করি যে এটা কষ্ট হলেও জনগণকে এটা মেনে নিতে হবে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী রাত 8টার পর চালু থাকবে নিত্যপণ্যের দোকান, ঔষধ, হোটেল, রেস্তোরাঁ, ক্লাব, পরিবহন সহ জরুরি সেবা দানকারী প্রতিষ্ঠানের কার্যক্রম। শরফুল আলম, ATN বাংলা, ঢাকা। নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু বাস্তবায়ন করায় রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা জানিয়েছেন সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। পদ্মা সেতুর মতো অবকাঠামো নির্মাণ করে বাংলাদেশ শুধু দেশের মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়নই নয়, আন্তর্জাতিক বিশ্বেও নিজেদের অনন্য উচ্চতায় নিয়ে গেছে বলে মনে করে সৌদি আরব। ফজলে রাব্বির রিপোর্ট। পদ্মা সেতু উদ্বোধনের আগে ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত এক সংবাদ সম্মেলনে জানান, অনন্য অর্জনের জন্য তার দেশের যুবরাজ মুহাম্মদ বিন সালমান এবং বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ বাংলাদেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা জানিয়েছেন। সৌদি আরব মনে করে অবকাঠামো উন্নয়ন এবং রাজনৈতিক স্থিতিশীলতার কারণে সৌদি ব্যবসায়ীরা বাংলাদেশে বিনিয়োগে উৎসাহী হয়ে উঠছে। We are hope to receive the Minister of Investment with a delegation of more than 20 high-profile companies like Aramco, Sabic, Aqua Power, Al Mara'i, Al Baik, and many other prominent Saudi companies will come. This reflects how important of the opportunities here in Bangladesh. পদ্মা সেতুর মতো বড় এবং জটিল অবকাঠামো নির্মাণ করে বাংলাদেশ কেবল মুসলিম উম্মাহ নয়, আন্তর্জাতিক বিশ্বের মনোযোগ আকর্ষণ করেছে। রাষ্ট্রদূত বলেন, সৌদি আরব মনে করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃঢ়তা এবং দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্ব গুণ বাংলাদেশের অর্থনীতিকে শক্ত ভিতের উপর দাঁড় করাচ্ছে। শুভ কামনা বাংলাদেশের সরকার ও জনগণের প্রতি, যাদের সম্মিলিত প্রচেষ্টায় বঙ্গবন্ধুর সোনার বাংলাকে পেশের পক্ষে একটি উন্নত ও প্রগতিশীল রাষ্ট্র হিসেবে স্বপ্রতিষ্ঠিত করেছে। দুই দেশের বন্ধুত্ব দিন দিন আরও দৃঢ় হবে এমন আশাবাদ জানিয়ে সংবাদ সম্মেলন শেষ করেন রাষ্ট্রদূত ঈসা আল দুহাইলান। ফজলে রাব্বি, ATN বাংলা, ঢাকা। টোল আদায়ের সর্বাধুনিক ব্যবস্থা থাকায় না থেমেই পদ্মা সেতু পার হতে পারবে যানবাহন। একই সাথে টোল আদায় থাকবে সনাতন ব্যবস্থা। সেতুর নির্ধারিত টোল হার বিশ্লেষণ করে দেখা যায় অনেক ক্ষেত্রে এই হার বঙ্গবন্ধু সেতুর চেয়ে কম। ফজলে রাব্বির রিপোর্ট। উদ্বোধনের অপেক্ষায় পদ্মা সেতু 6.15 কিলোমিটার দীর্ঘ এই অবকাঠামো দাঁড়িয়ে আছে
বাংলাদেশের সক্ষমতার প্রতীক হিসাবে অহংকারের নিদর্শন হয়ে আসছে। বিশ্বের খরস্রোতা নদীগুলোর মধ্যে অন্যতম এই পদ্মার বুকে সেতু তৈরিতে ব্যবহার হয়েছে নয়া প্রযুক্তি এবং প্রকৌশল বিদ্যা, যার ছোঁয়া পড়েছে টোল প্লাজায়। স্বয়ংক্রিয় পদ্ধতিতে টোল আদায়ের সুযোগ রাখার কারণে সাশ্রয় হবে সময়, বেগবান হবে অর্থনীতি। পদ্মা সেতুর উভয় প্রান্তে টোল প্লাজায় থাকবে 6টি করে বুথ। এর একটিতে স্বয়ংক্রিয় টোল আদায়ে থাকবে ইটিসি বা ইলেকট্রনিক টোল কালেকশন সুবিধা, থাকবে সনাতনী পদ্ধতিতে টোল আদায়ের সুযোগও। পদ্মা সেতু টোল আদায় করবে কোরিয়া এক্সপ্রেসওয়ে কর্পোরেশন এবং চায়না মেজর ব্রিজ ইঞ্জিনিয়ারিং কোম্পানি। অনেক উন্নত দেশে আছে যে অনেক সময় না থেমেই ইটিসি বলি, ইলেকট্রনিক টোল কালেকশন, ওরা কালেক্ট করে নিতে পারে। এটা এখানে থাকবে, অনেকটাই থাকবে, লাগলে বাড়াই দেওয়া যাবে। এটা তো ইজি, বাড়াই দেওয়া ইজি। মানুষের যদি চাহিদা বাড়ে তো সবগুলো করলে আমরা খুশি হব। দেশের টোল নীতিমালা অনুযায়ী ফেরির মাসুলের 1.5 গুণ ঠিক করা হয়েছে পদ্মার টোল। দৈর্ঘ্যের দিক দিয়ে দেশের দ্বিতীয় বৃহত্তম 5 কিলোমিটার দীর্ঘ যমুনা সেতুর সাথে তুলনা করলে পদ্মা সেতুতে চলাচলে 3XL ও 4XL ট্রাক, বড় ও মাঝারি বাস, পিকআপ এবং বাইকের কিলোমিটার প্রতি খরচ যমুনা সেতুর চেয়ে বেশি। তবে 5 টন, 8 টন ও 11 টনের ট্রাকের পাশাপাশি ছোট বাস, প্রাইভেট কার ও মাইক্রোবাসের কিলোমিটার প্রতি খরচ যমুনা সেতুর চেয়ে কম। টোল বেশি বা কম যাই হোক, অর্থনীতিবিদদের হিসাব অনুযায়ী আগামী 35 বছরের টোল থেকে সেতু কর্তৃপক্ষ সুদসহ সরকারের কোষাগারে জমা দেবে 36,000 কোটি টাকা। প্রত্যেক বছর উঠে আসবে 1,604 কোটি টাকা, যা 35 বছরের সুদসহ 36,000 কোটি টাকা হবে। তার মানে এই সময়ের মধ্যে ব্রিজের যে প্রতিফল সেটা আমরা পেয়ে যাব। চলাচলের যে সুবিধা বিশেষত দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষের, এবং তার মাধ্যমে আমাদের যে সাশ্রয় হবে সেটার একটা অর্থনৈতিক মূল্য আছে, এবং সময়ে যে বাঁচবে সে সাশ্রয়েরও একটা অর্থনৈতিক মূল্য আছে। আলো ছড়াচ্ছে পদ্মা সেতু। এই আলো ছড়িয়ে পড়বে দেশের অর্থনীতিতে, কর্মচঞ্চলতা বাড়বে গোটা দক্ষিণবঙ্গ সহ সারা দেশে। এমন প্রত্যাশা নিয়ে আগামী 25 জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করবেন পদ্মা সেতু। ফজলে রাব্বি, ATN বাংলা, পদ্মা সেতু, মুন্সিগঞ্জ। বন্যা ব্যবস্থাপনা ও ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ত্রাণ তৎপরতা চালাতে বাংলাদেশকে সহায়তার প্রস্তাব দিয়েছে ভারত। রোববার সন্ধ্যায় নয়াদিল্লিতে বাংলাদেশ ভারত যৌথ পরামর্শ কমিশন জেসিসির বৈঠকে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এ প্রস্তাব দেন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর AK আব্দুল মোমেন জেসিসির 7ম দফা বৈঠকে যৌথভাবে সভাপতিত্ব করেন। এ সময় অভিন্ন 54টি নদী এবং এগুলো সংরক্ষণের সমন্বিত কার্যক্রমের উপর গুরুত্ব আরোপ করেন ডক্টর এস জয়শঙ্কর। সেই সাথে জলবায়ু সংক্রান্ত পদক্ষেপের ব্যাপারে প্রতিশ্রুতি অনুযায়ী একসাথে কাজ করার প্রয়োজনীয়তার কথাও জানান ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনের ফলাফল পাল্টে দেওয়া হয়নি বলে দাবি করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল। তিনি বলেন, নির্বাচন নির্বিঘ্ন করতে নানা অভিযোগে 11 জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এছাড়া স্থানীয় সংসদ সদস্য আ.ক.ম বাহাউদ্দিন বাহার নির্বাচনকালে আইন ভঙ্গ করেননি বলেও জানান সিইসি। ইমদাদুল্লাহ বাবুর রিপোর্ট। কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন দিয়ে প্রথম কোনো ভোট আয়োজন করে নতুন নির্বাচন কমিশন। নির্বাচন পরবর্তী নানা দিক নিয়ে সাংবাদিকদের সাথে কমিশনের এই মত বিনিময় সভা। এতে ইভিএমে ধীর গতিতে ভোট নেয়া, কয়েকটি ভোট কেন্দ্র ও ফলাফল ঘোষণা কেন্দ্রে বিশৃঙ্খলা সহ নানা বিষয়ে কথা বলেন সিইসি। তিনি বলেন, একটি ফোন কলে নির্বাচনের ফল পাল্টে দেওয়ার অভিযোগ ভিত্তিহীন। ওখানে টয়লেটে গিয়ে উনি কথা বলে তারপরে এসে ভোট পাল্টিয়ে ফেলেছেন, এটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য না। নির্বাচনী যে সংস্কৃতি আমাদের দেশে আছে, কখনো কখনো 98% ভোটও হয়েছে, তারপর উপর থেকে বলতে হয়েছে এটা আরেকটু কমিয়ে দেন, নাহলে মানুষ অবিশ্বাস করবে। আমাদের যে ইভিএমে কিন্তু কোনোভাবেই আমার ভোট আপনি দিতে পারবেন না, আপনার ভোটও কিন্তু আমি কোনোভাবেই দিতে পারবো না। আগে জানতাম না যে একজন ডাকাত থাকে, দা, ছুরি, খন্তা, AK-47 নিয়ে থাকে, কিন্তু সেটা আমরা এখন যেহেতু আমরা জেনেছি হাউ টু ওভারপাওয়ার হিম, আমরা কিভাবে এটা ওকে ওভারপাওয়ার করব সেই কৌশল আমরা চিন্তা ভাবনা করেছি, আপনাদেরকে বলছি। স্থানীয় সংসদ সদস্য বাহাউদ্দিন বাহারের আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ প্রসঙ্গে সিইসি বলেন, নির্বাচনকালে তাকে এলাকা ছাড়তে নির্দেশ নয়, অনুরোধ করা হয়েছিল। আ.ক.ম বাহারুদ্দিন সাহেব কোনো রকম আইন ভঙ্গ করেননি, আমাদের কোনো নির্দেশ উনি ভঙ্গ করেননি। অভিযোগও পাচ্ছিলাম কৌশলে প্রচারণা করছেন, আমরা ওনাকে নির্দেশ দিই নাই। উনি মরাক্ষণ্য হয়েছেন। আমাদের নিচের যে মূল অপারেটিভ যে সেন্টেন্সটা ছিল, আপনাকে নির্বাচন কমিশনের সঙ্গে এলাকা ত্যাগ করে নির্বাচন কমিশনের সঙ্গে
সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। সিইসি আরও জানান, জাতীয় নির্বাচনে ইভিএম ব্যবহারের বিষয়ে সব দলের মত নিয়েই সিদ্ধান্ত হবে। ইমদাদুল্লাহ বাবু, ATN বাংলা, ঢাকা। চট্টগ্রামে টানা দুদিনের বৃষ্টি বন্ধ হলেও কমেনি জলাবদ্ধতা। রোববার রাতভর ভারী বৃষ্টি হওয়ার পর সকাল 7:30টার দিকে বৃষ্টি বন্ধ হলেও নগরীর মুরাদপুর 2 নম্বর গেট, সুলকবহর ও বদ্দারহাট সহ নিচু এলাকায় কমেনি জমাট বাঁধা পানি। বৃষ্টির পানিতে তলিয়ে গেছে সড়ক ও গলি সহ প্রায় প্রতিটি ভবনের নিচতলা। রাতভর দুর্ভোগের পর বৃষ্টি বন্ধ হওয়ার পরও জলাবদ্ধতা না কমায় ক্ষুব্ধ এলাকাবাসী। আবহাওয়া অফিস বলছে, ভারী বৃষ্টি থাকতে পারে আরও 2 দিন। সবশেষ 24 ঘন্টায় চট্টগ্রামে 241.2 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে চট্টগ্রাম আবহাওয়া অফিস। থেমে থেমে আরও 2 দিন হতে পারে এই বৃষ্টি। আল আরাফা ইসলামী ব্যাংক অর্থ সংবাদ। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার হিসেবে দেয়া 1000 কেজি আম যশোরের বেনাপোল বন্দর দিয়ে হস্তান্তর করা হয়েছে। দুপুরে স্থলবন্দরের মূল গেট দিয়ে এসব আম হস্তান্তর করা হয়। বেনাপোল কাস্টমস হাউসের ডিসি তানভীর আহমেদ, বেনাপোল স্থলবন্দরের উপপরিচালক মামুন কবির তরফদার, পশ্চিমবঙ্গের পুলিশের ডিআইজি সুকেশ জেল এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক সংবাদ। ভারতের উত্তর পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আসামে। সবশেষ 24 ঘন্টায় 3 শিশুসহ 14 জন মারা গেছেন। সব মিলিয়ে আসামে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে 62 জনে দাঁড়িয়েছে। এখনও নিখোঁজ রয়েছেন 4 জন। আসামের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, 33 জেলায় 5000-এরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন অন্তত 42 লাখ মানুষ। রাজ্যের 1,73,000-এরও বেশি ফসলি জমি প্লাবিত হয়েছে। এ অবস্থায় সেখানে খাদ্য সংকট দেখা দেয় শঙ্কা দেখা দিয়েছে। বিড়ি শিল্পকে বহুজাতিক কোম্পানির হাত থেকে রক্ষায় পাবনায় মানববন্ধন ও সমাবেশ করেছে জেলা বিড়ি মজুদ ইউনিয়ন। জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালন করা হয়। বাংলাদেশ বিড়ি শ্রমিক ফেডারেশনের সহসভাপতি নাজিম উদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুর রহমান, পাবনা জেলা বিড়ি মজদুর ইউনিয়নের সভাপতি হারিক হোসেন এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। এ সময় বিড়ি শিল্পকে কুটির শিল্প হিসেবে ঘোষণার দাবি জানানো হয়। পরে জেলা প্রশাসক বরাবরের স্মারকলিপি দেন বিড়ি শ্রমিক নেতারা। ইস্পাহানি শেয়ারবাজার সংবাদ। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজ লেনদেন ও সূচকে ব্যাপক পতন হয়েছে। প্রধান মূল্য সূচক DSEX 49 পয়েন্ট কমে 6385 পয়েন্টে নেমে এসেছে। এছাড়া সরিয়া সূচক 9 ও 30 সূচক 15 পয়েন্ট কমেছে। দিন শেষে লেনদেন হয় 822 কোটি 39 লাখ টাকা শেয়ার ও মিউচুয়াল ফান্ডের ইউনিট। লেনদেন হওয়া 380টি প্রতিষ্ঠানের মধ্যে দাম বেড়েছে 36টির, কমেছে 325টির এবং অপরিবর্তিত রয়েছে 19টি কোম্পানির শেয়ারের দাম। পার্টেক্স খেলার খবর। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টের জন্য বাংলাদেশ দলে ডাক পেয়েছে বাঁহাতি পেসার শরীফুল ইসলাম। দলের সঙ্গে যোগ দিতে আজ ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে দেশ ছাড়বেন 21 বছর বয়সী এই তরুণ পেসার। শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে সিরিজের প্রথম টেস্টে ব্যাটিংয়ের সময় হাতে ব্যথা পেয়েছিলেন শরীফুল। চোটের কারণে দ্বিতীয় ম্যাচ খেলতে পারেননি তিনি। তবে চোট কাটিয়ে ওঠায় বাঁহাতি পেসারকে দলে ফেরালো বিসিবি। কলম্বোতে তৃতীয় ওয়ানডেতে অস্ট্রেলিয়াকে 6 উইকেটে হারিয়েছে শ্রীলঙ্কা। প্রেমাদাসা স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে 47 রানে 2 উইকেট হারায় অজিরা। এরপর অ্যারন ফিঞ্চের 62 আর ট্রেভিস হেডের অপরাজিত 70 রানে 6 উইকেটে 291 রান তোলে অস্ট্রেলিয়া। জবাবে 42 রানে প্রথম উইকেট হারায় লঙ্কানরা। তবে দ্বিতীয় উইকেটে 170 রান যোগ করে দলের জয় নিশ্চিত করেন কুশল মেন্ডিস এবং পাথম নিশাকা। 87 রান করে রিটায়ার্ড হার্ট হন মেন্ডিস। আরেক প্রান্তে থাকা নিশাকা খেলেন 137 রানের ইনিংস। তাতে 9 বল হাতে রেখে জয় তুলে নেয় স্বাগতিকরা। এই জয়ে 5 ম্যাচ সিরিজে 2-1 এগিয়ে গেছে শ্রীলঙ্কা। শেষ করার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরেকবার।
সুনামগঞ্জে চলছে ভয়াবহ মানবিক বিপর্যয়। খাবার আর বিশুদ্ধ পানির অভাব, বেড়েছে নিত্যপণ্যের দাম। বন্যার পানিতে ভাসছে সিলেট। হবিগঞ্জ, ফেনী, গাইবান্ধা ও বগুড়া সহ আরও কয়েক জেলা নতুন করে প্লাবিত। কাল বন্যা পরিস্থিতি দেখতে যাবেন প্রধানমন্ত্রী। দুর্যোগ মোকাবেলায় প্রশাসনকে প্রস্তুত থাকার নির্দেশ। আজ থেকে রাত ৮টায় সারা দেশে বন্ধ হবে দোকানপাট। ঈদের পর বাস্তবায়নের দাবি ব্যবসায়ীদের। এবং পদ্মা সেতু আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে মনে করে সৌদি আরব। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। ATN বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন youtube/ATN Bangla News।